আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমার হাতে রয়েছে dx0809 সার্কিট দিয়ে তৈরি একটি অ্যাম্প্লিফায়ার। তো এই অ্যাম্প্লিফায়ারটির সাউন্ড কোয়ালিটি কীরকম এবং এখানে কী কী আমরা কম্পোনেন্ট ব্যবহার করেছি সেগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে জেনে নেওয়া যায় এখানে আমরা কী কী কম্পোনেন্ট ইউজ করেছি। তো প্রথমত এখানে রয়েছে একটি 5 এম্পিয়ারের একটি ট্রান্সফরমার। তারপর আমরা এখানে দুটি ক্যাপাসিটর দিয়ে ফিল্টারিং করে নিয়েছি এবং এখানে রয়েছে একটি বেস বুস্টার সার্কিট, অর্থাৎ এই সার্কিটটির মাধ্যমে একটি স্পিকারকে আমরা শুধুমাত্র বেস হিসেবে চালাতে পারবো। তো এটা আমরা কীভাবে ইনস্টল করেছি বা এটার দাম কত, এটা নিয়ে বিস্তারিত যদি জানতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, তো সেখান থেকে এটা দেখে নিতে পারেন। এবং এখানে আমরা dx0809 একটি সার্কিট বোর্ড ইউজ করছি। তাছাড়া আমাদের এখানে রয়েছে একটি ব্লুটুথ এবং এখানে আমরা মিউজিক লেভেল সার্কিট ব্যবহার করেছি। তো কীভাবে মিউজিক লেভেল সার্কিট ইনস্টল করতে হয় সেটা যদি আপনারা না পারেন তাহলে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, তো সেখান থেকে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, প্রথমে আমরা অ্যাম্প্লিফায়ারটিকে অন করি এবং আমরা ব্লুটুথটিকে কানেক্ট করে নিচ্ছি। তো এখন আমরা কিছু গান প্লে করব, সেজন্য আমরা এটাকে সরিয়ে নিচ্ছি এবং আমাদের স্পিকারগুলোকে নিয়ে আসতেছি। তো এখানে আমাদের এটা সাউন্ড হিসেবে কাজ করবে এবং এটা বেস হিসেবে কাজ করবে। তো এখন আমরা কিছু গান প্লে করব এবং দেখি এর সাউন্ড কোয়ালিটি কীরকম। Watching the ocean with you, baby. Take me in slow, breathe me in and let me go. Feeling the lungs inside you, in the black and
আশা করি এর সাউন্ড কোয়ালিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।